ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। আর বন্ধুরা আমরা চলে এসেছি একটি ঝোপের পাশে, আর এই ঝোপের পাশ থেকে কিছু ফ্রিকেলস কালেক্ট করব। তো বন্ধুরা আমরা কিন্তু সামনে অলরেডি একটা ফ্রিকেলসকে দেখতে পাচ্ছি, আর এইটাকে কিন্তু আমরা এখন কালেক্ট করব। তো দোস্তরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর একটি নাইস কালারফুল গর্জিয়াস লুক রয়েছে একটি জেসিবি ট্রাক। আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ কিন্তু এই ফ্রিকেলসটি, এর কালার কম্বিনেশন গর্জিয়াস লুক রয়েছে, আর গেট আপ সেট আপ কিন্তু অনেক সুন্দর। তো 6 হুইলের এই জেসিবি ট্রাককে কিন্তু আমরা এখন অলরেডি কালেক্ট করে ফেলেছি। দেন এটাকে কিন্তু আমরা আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। তো বন্ধুরা তারপরে যে ভেহিকেলসটা আমরা দেখেছি সেটা হচ্ছে অনেক সুন্দর আরেকটি ভেহিকেলস। তো গাইজ দেখতেই পাচ্ছ এটাও কিন্তু অনেক সুন্দর স্কুটি। তো দোস্তরা এটা কিন্তু অনেক সুন্দর স্প্রিং আলা একটি স্কুটি। তোমরা দেখতে পাচ্ছ পিছনে দুটি হুইল কিন্তু স্প্রিং আলা, আর সামনের গেট আপটা কিন্তু আরও সুন্দর। ও ইয়েস, এই স্কুটির যে সামনে থেকে দেখা যাচ্ছে, তো হেডলাইটটাও কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে, আর গেট আপ সেট আপ কিন্তু অনেক জোস। তো ফ্রেন্ডস এটাকেও আমরা কালেক্ট করে ফেলেছি। দেন আমরা সামনে এগিয়ে যাব এবং আমরা দেখব আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। তো গাইস দেখতেই পাচ্ছ এই পাশে রয়েছে অনেক সুন্দর একটি ভেহিকেলস, আর এটাকে কিন্তু আমরা এখন কালেক্ট করে ফেলবো। আর এটা হচ্ছে অনেক সুন্দর একটি পুলিশ কার। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি এই পুলিশ কারকে কিন্তু আমরা কালেক্ট করে ফেলবো। আর এর রয়েছে 4টি হুইল, তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ 4টি হুইল, আর এর গেট আপ সেট আপ অনেক সুন্দর। তো দোস্তরা এর লোয়ার পার্টটা কিন্তু রয়েছে প্রায় ব্ল্যাক কালার, এবং এর আপার পার্টটা কিন্তু অনেক সুন্দর একটি ভেহিকেলস। ওহো হো হো হো। তো গাইস এটাকে কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি। দেন সামনের দিকে এগিয়ে যাবো। তো সামনের দিকে আগানোর আগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ভেহিকেলস রয়েছে, আর এটা হচ্ছে একটি ফায়ার রেস্কিউ ট্রাক। ওয়াও। তো এই পিঙ্ক কালারের ফায়ার রেস্কিউ ট্রাকটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর একটি ভেহিকেলস। ওহো হো হো হো। তো এভরিওয়ান তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি নাইস কালারফুল একটি ফায়ার রেস্কিউ ট্রাককে কিন্তু আমরা এখন কালেক্ট করে নিয়েছি। আর এই কালেক্ট করা ফায়ার রেস্কিউ ট্রাকটিকে আমরা এখন অনেক সুন্দরভাবে আমাদের বাস্কেটে রেখে দিব। দেন আমরা সামনে এগিয়ে যাব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু আমরা ঘাস খেতের পাশে দেখতে পাচ্ছি আরও একটি ভেহিকেলস। ওয়াও গাইস এখানে তো 2টি ভেহিকেলস রয়েছে। তো প্রথমে আমরা এই কার্টুন কারটাকে নিব, এবং তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ওয়াও নাইস গর্জিয়াস লুক। আর সামনের দিক থেকে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ওহো হো হো হো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ একটি ভেহিকেলস, আর এটাকে কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি। আর এটাকে কিন্তু আমরা এখন অলরেডি আমাদের বাস্কেটের মধ্যে দিব। তো এভরিওয়ান এটাকে আমরা বাস্কেটের মধ্যে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা তারপরে যে ভেহিকেলসটা আমরা নিব সেটা হচ্ছে আরেকটি সুন্দর ইয়ারবাস। আর এই ইয়ারবাসটাকে কিন্তু আমরা অলরেডি হাতে নিয়ে ফেলেছি। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি ভেহিকেলস, আর এর কালার কোয়ালিটি এর গর্জিয়াস লুক কিন্তু অনেক সুন্দর। তো বন্ধুরা হোয়াইট কালার এবং ব্ল্যাকের সাথে নাইস কালারফুল ভেহিকেলসটাকে অলরেডি আমরা কালেক্ট করে নিয়েছি। আর দোস্তরা এটাকেও কিন্তু আমরা এখন কালেক্ট করে নিব। তো গাইজ চলো দেখি সামনে আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর এই পাশ থেকে কিন্তু আমরা একটি স্পোর্টস মোটর বাইককে কালেক্ট করে ফেলেছি। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ একটি স্পোর্টস মোটর বাইক। ওয়াও। তো ফ্রেন্ডস এর হুইলটা রয়েছে 2টা, এবং সামনের হুইলটা কিন্তু অনেক সুন্দর একটি ডাবল ডিস্ক আলা হুইল, এবং পিছনে কিন্তু কোনো ডিস্ক নেই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই ব্ল্যাক কালারের এই ভেহিকেলসটি কিন্তু অনেক সুন্দর। তো গাইজ এটাকে আমরা অলরেডি কালেক্ট করে নিব। তো বন্ধুরা আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এবং এই ঝোপটার নিচে দেখতে পাচ্ছি আরও সুন্দর একটি ভেহিকেলস, আর এই ভেহিকেলসটাকে কিন্তু এখন আমরা অলরেডি কালেক্ট করব। ওয়াও বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি পুলিশ জিপ রয়েছে। ওহো হো হো হো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর নাইস কালারফুল গর্জিয়াস লুক, আর এর হুইলগুলো কিন্তু অনেক সুন্দর। তো ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি 4টি হুইল রয়েছে, আর এই পাশে কিন্তু একটা এক্সট্রা হুইল নেওয়ার জন্য একটি বক্স দেখতে পাচ্ছি, আর এর গ্লাসগুলো কিন্তু প্রায় ব্ল্যাক কালার। অনেক সুন্দর কিন্তু এর ভেহিকেলসটি। তো বন্ধুরা এটাকেও আমরা কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। তো তারপরে যে ভেহিকেলসটি নিব সেটা হচ্ছে এই পাশ থেকে একটি ভেহিকেলস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি ট্যুর বাস। আর বন্ধুরা এটা হচ্ছে একটি গ্রিন কালার, এবং রয়েছে ব্ল্যাকের সাথে কালার কম্বিনেশন, আর দেখতে অনেক গর্জিয়াস। তো ফ্রেন্ডস তো এটা হতে পারে একটি চিপ প্লাস্টিক, তো এর কোনো স্ক্রু ঝামেলা নেই। তো তারপরেও কিন্তু কোনো সমস্যা নেই, এটা অনেক সুন্দর। তো বন্ধুরা এটাকে কিন্তু আমরা কালেক্ট করে ফেলবো। তো বন্ধুরা তারপরে যে ভেহিকেলসটি নিব সেটা হচ্ছে অনেক সুন্দর আরেকটি সিএনজি অটো। আর এই সিএনজি অটোটাকে আমরা কালেক্ট করে ফেলেছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি ভেহিকেলস। আর বন্ধুরা এইটাকে কিন্তু আমরা এখন আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লুক রয়েছে। তো সব কিছু মিলে অসাধারণ একটি সিএনজি অটোকে কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি, আর এইটাকে কিন্তু এখন আমরা আমাদের বাস্কেটে রাখবো। দেন আমরা সামনে গিয়ে যাবো, দেখবো আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। তো বন্ধুরা সামনে আগাতে না আগাতেই কিন্তু আমরা অনেক সুন্দর একটি ভেহিকেলসকে পেয়ে গেছি, আর এটা হচ্ছে অনেক সুন্দর একটি রেসিং কার। আর দোস্তরা তোমরা দেখতেই পাচ্ছ পিঙ্ক কালার এবং ব্ল্যাকের সাথে নাইস কালারফুল একটি এই পিঙ্ক কালারটা। তো দোস্তরা এটাকেও কিন্তু আমরা এখন আমাদের বাস্কেটে নিয়ে নিব।
তো এইটাকেও আমরা নিয়েছি। তো ফ্রেন্ডস চলো দেখি এই পাশে আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। আর এই পাশটাতে আমরা দেখতে পাচ্ছি নাইস কালারফুল একটি ট্রাক। ওয়াও গাইস দেখো কত সুন্দর একটি ট্রাক, এর গেট আপ সেট আপ অনেক সুন্দর। তো বন্ধুরা এটা দেখতে কিন্তু পুরো একটি রিয়েলিস্টিক ট্রাকের মতো। তো দেখতে পাচ্ছ এর ডালটা যখন আপ ডাউন করা হয় তখন কিন্তু এই ব্যাকপার্টটাও আপ ডাউন করা যায়। তো ফ্রেন্ডস আমরা কিন্তু এটাকে অনেক সুন্দর একটি ট্রাক হাতে পেয়ে গেছি। আর এটাকে কিন্তু অলরেডি আমরা আমাদের বাস্কেটের মধ্যে কালেক্ট করে নিব। দেন বাস্কেটের সাথে কালেক্ট করার পরে কিন্তু আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। আর বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি সাইকেলকে কিন্তু অলরেডি আমরা কালেক্ট করে ফেলেছি। আর এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, নাইস কালারফুল গর্জিয়াস লুক একটি শিবা সাইকেল। ওয়াও বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ভেহিকেলস। ওহো হো হো হো। তো এভরিওয়ান তোমরা দেখতেই পাচ্ছ আর এর এর যে হুইলটা তোমরা দেখতে পাচ্ছ, সামনের হুইল এবং পিছনের হুইলটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও। তো গাইস এটাকে আমরা এখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসটা নিব এই পাশ থেকে, সেটা হচ্ছে একটি এসি বাস। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এর গেট আপ সেট আপ কিন্তু অনেক সুন্দর আর এর কোয়ালিটিটাও কিন্তু অনেক জোস। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ নাইস কালারফুল একটি এসি বাস। আর এই এসি বাসটাকে কিন্তু অলরেডি আমরা আমাদের বক্সের মধ্যে কালেক্টিং বক্সের মধ্যে কালেক্ট করে ফেলেছি। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এ পর্যন্তই, গুড বাই।